বাবা ভাই, খালি বক্স নিয়ে কি করতেছেন ভাই? আরে ভাই খালি বক্স না তো। দেখা যাচ্ছে তো ভাই সবগুলো খালি বক্স নিয়ে সাজা রাখছেন কত সুন্দর এখানে করে। কোনোটাই খালি বক্স না ভাই, এটা হচ্ছে আমি ওয়ারেন্টি দেখতেছি যে আসলে এই আচ্ছা আচ্ছা। কোম্পানির প্রোডাক্টের ওয়ারেন্টি কতদিন, এবং এই প্রোডাক্টের ডিটেলসটা দেখতেছিলাম ভাই। ঠিক আছে, ইনফরমেশন গুলা দেখতেছিলাম। আজকে নিয়ে আসছি ভাই বাজাজ কোম্পানির রুম হিটার, বাজাজ কোম্পানির মিক্সার গ্রাইন্ডার। দেখেন কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা মডেলের বাজাজ কোম্পানির মিক্সার গ্রাইন্ডার নিয়ে আসছি। তারপরে রয়েছে আবার বাজাজ ইনস্ট্যান্ট ওয়াটার হিটার, ইনস্ট্যান্ট ওয়াটার হিটার নিয়ে আসছি বাজাজ কোম্পানির। আজকে আমরা বাজাজ প্রোডাক্টের উপর একটা ডিসকাউন্ট দিয়ে দিব। আমাদের এখানে বাজাজের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলা সবচাইতে বেশি ওয়ারেন্টিশীল। আপনাকে একটা একটা করে না দেখাইলে বুঝবেন না। এ কি ঠান্ডা পানি না গরম পানির? এটা হচ্ছে ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। এটার মধ্যে পানি যাবে, সাথে সাথে গরম পানি বের হবে, সাথে সাথে গরম সাথে লেট সাথে হবে না? গরম পানি বের হবে। পানি কি একদিক দিয়ে বলেন ভাই? ঢুকবে, গরম হয়ে আরেক দিক থেকে বের হবে, 1 মিনিট অপেক্ষা করা লাগবে না। তাই নাকি ভাই? এটা দেখেন, এটা ওয়ারেন্টি আছে কোম্পানি থেকে। দেখেন 2 বছর, 3 বছর, 5 বছর, মানে ইনার ট্যাঙ্কের জন্য 5 বছর, তারপরে হিটিং এলিমেন্টের জন্য থাকবে 3 বছর, তারপরে আপনার সার্কিটের জন্য থাকবে 2 বছর। এইভাবে করে সর্বোচ্চ ওয়ারেন্টি প্রোডাক্ট নিয়ে আসছি বাজাজ কোম্পানির। আর বাজাজ কিন্তু এশিয়ার মধ্যে অনেক জনপ্রিয় একটা ব্র্যান্ড। বাজাজের প্রতিটা প্রোডাক্টই অনেক কোয়ালিটিফুল। এই গিজারটা যেটা রয়েছে এটা হচ্ছে ইনস্ট্যান্ট, সুইচ দিবেন, কল ছাড়বেন, গরম পানি পাবেন সাথে সাথে হ্যাঁ, গরম পানি? সাথে সাথে এই একটা রয়েছে আমাদের কাছে প্রোডাক্ট। আমি একটা একটা করে আজকে আনবক্স করে দেখাবো একদম সরাসরি, এবং কি পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছে সেটা ভিডিওর মাধ্যমে আমরা বলে দিব। আমি বাজাজ ইনস্ট্যান্ট ওয়াটার হিটারটা আগে দেখাই সবার আগে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে Wow, কত ইনস্ট্যান্ট সুন্দর। ওয়াটার হিটার। এটা দেখেন কত ছোট। বিশেষ করে দেখা যাচ্ছে যে ঢাকা শহরে অনেকের বাসায় কিন্তু গিজারের ব্যবস্থা নাই ভাই। এটা কিন্তু যে কেউ যে কোনো জায়গায় সেট করে ব্যবহার করতে পারবে, যে কোনো জায়গায় ভাই? এবং বাসা চেঞ্জ করার সময় এটা সাথে করে নিয়ে আরেক জায়গায় যেতে দেখাতে পারবে। যাচ্ছে একটা ফুটবলের মতো ছোট্ট। একদম ছোট একটা জিনিস না। এই যে দেখেন, এদিক দিয়ে গরম পানির লাইনটা এখানে জয়েন দিয়ে দিবে, এদিক দিয়ে পানি ঢুকবে, এদিক দিয়ে গরম পানি বের হবে। এটা আপনার দেখা যাচ্ছে ওয়াশরুমের ভিতরে সেট করতে পারবেন, রান্নাঘরে সেট করতে পারবেন, যে কোনো এক জায়গায় সেট করে আপনি এটার মাধ্যমে গরম পানি নিতে পারবেন, এবং এইটা দিয়ে কিন্তু আনলিমিটেড গরম পানি নিতে পারবেন। বড় বড় গিজার গুলা দেখা যাচ্ছে যে আমাদের কাছে কিন্তু বাজাজের বড় সাইজও আছে। বড় গুলাতে দেখা যাচ্ছে একটা সময় দেওয়া লাগে বা একটা নির্দিষ্ট পরিমাণ গরম পানি আসে। এটা ইনস্ট্যান্ট, এটা সাথে সাথে আসবে, আনলিমিটেড আসবে। ঠিক আছে, এগুলা ছাড়াও যাদের বড় সাইজের দরকার, বিশেষ করে অনেকেরই আছে যে বড় সাইজের গিজারের দরকার আছে, তারা চাইলে আমাদের কাছ থেকে বড় সাইজের গিজারও নিতে পারবেন। ঠিক আছে, এই হচ্ছে এটা বাজাজের ইনস্ট্যান্ট ওয়াটার হিটার। এটা এখানে রেখে দিলাম। ঠিক আছে, এরপরে আমরা কথা বলবো ব্লেন্ডার নিয়ে। এই যে দেখেন, এখানে আমাদের কাছে মিক্সার গ্রাইন্ডার আছে। মিক্সার গ্রাইন্ডার, এটা কিন্তু স্টিলের জগ, স্টিলের বড় একটা জগ থাকবে, মিডিয়াম একটা থাকবে, ছোট একটা থাকবে। এটার মধ্যে কি করতে পারবেন সেটা একটু বলে দেই। এটার মধ্যে আপনি আদা রসুন, চালের গুঁড়া, হলুদ, মরিচ, যত প্রকার শক্ত মশলা আছে সব এটার মধ্যে পাউডার করতে পারবেন। powder হয়ে যাবে? একদম পাউডার হয়ে যাবে একসাথে 1 কেজি। ভাই ভাই এটা আমরা একদম পরীক্ষা করে দেখা দিব। কোন ভিউয়ার যদি আমাদের ভিডিও দেখে ভিডিও কল দেয় আমাদেরকে, আমাদের তো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে আমাদের শোরুমে এসেও দেখে নিতে পারবে, অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবে। এটা তো বাজাজ ভাই, এটা তো অন্যরকম একটা জিনিস। ঠিক আছে, এই যে দেখেন সবগুলা অফিসিয়াল প্রোডাক্ট। এটা আছে, এটা বাজাজের 500 ওয়াট। যদি দুইজনের ফ্যামিলি, ফ্যামিলির জন্য। যদি দুইজনের ফ্যামিলি সদস্য হয়ে থাকে, অল্প স্বল্প কাজ, এই একটু আদা রসুন, একটু মাংস কিমা, একটু হলুদ মরিচ, মাংস কিমা করা যাবে ভাই? এটাতে মাংস কিমাও করা কি যাবে। বলেন ভাই, এত ছোট ব্লেন্ডের মাংস কিমা আস্ত করতে পারবেন? মুরগি দিয়ে দিবেন, মুরগির হাড্ডি সহ পাউডার হয়ে যাবে। কি বলেন ভাই? এটা এত ছোট থেকে হেভি, এত পাওয়ারফুল? এত পাওয়ারফুল। আপনাকে আমি দেখায় দিচ্ছি, এখানে দেখেন একটু ডিটেলসটা। এটা কিন্তু হচ্ছে আপনার এসএস জার থাকবে 1.2 লিটার, মানে এখানে যে বড় জগটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1.2 লিটার, মিডিয়াম সাইজেরটা থাকবে 0.8 লিটার, এবং একদম ছোটটা থাকবে 0.4 লিটার, মানে হাফ কেজির একটু কম। একটু কম। আর এই ব্লেন্ডারটা একটু ভালো করে দেখবেন, এখানে কিন্তু 20,000 আরপিএম দেওয়া আছে। 20,000 আরপিএম? 20,000 আরপিএম মানে বুঝেন, পার সেকেন্ডে 20,000 বার রোটেট হবে এটার ইটা। ঠিক আছে, পার সেকেন্ডে। এই যে এখানে ফুল ডিটেলস, পাওয়ারফুল ভাই। ফুল ডিটেলস এখানে দেওয়া আছে। এই একটা প্রোডাক্ট আছে, এটা 500 ওয়াটের ছোটখাটো ফ্যামিলির জন্য। ডিসকাউন্ট আছে কিন্তু ভাই সবগুলা প্রোডাক্ট। এই একটা, এটা রাখলাম এখানে।
তারপরে এই যে দেখেন এরপরে নিয়ে আসছি এটা হচ্ছে আপনার এখানে খেয়াল করবেন, এটা কিন্তু দেখেন কত 7 বছরের ওয়ারেন্টি আছে। 7 বছরের ওয়ারেন্টি। মোটর রিপ্লেসমেন্ট হচ্ছে 2 বছর। 2 বছর। ঠিক আছে, এটা কিন্তু আপনার অনেকগুলো সিস্টেম আছে, এটা ব্লেড ভালো হবে। এটার মোটর হচ্ছে টাইটান মোটর, নতুন প্রযুক্তির মোটর ব্যবহার করা হয়েছে এটার মধ্যে। ঠিক আছে, হ্যাঁ এটা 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 অনেক হেভি। এটার ওয়াট দেখেন কত, এটার মডেল হচ্ছে বাজাজ ট্রিও এলভি। ঠিক আছে, এটা এই যে দেখেন ওয়াটেজ কত লেখা আছে, 600 ওয়াট। 600 ওয়াট, এই যে মেড ইন ইন্ডিয়া, একদম অফিসিয়াল প্রোডাক্ট। যেভাবে আসছে এভাবেই দেখাচ্ছি আমরা। আমাদেরকে ডাইরেক্ট ভিডিও কল দিয়ে অথবা শোরুমে এসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। এই যে দেখেন বাজাজের এখনো সিল করা আছে, এখনো খোলা হয় নাই। এই একটা মডেল আছে, এটা হচ্ছে 600 ওয়াটের, এটা রেখে দিলাম এখানে। ঠিক আছে, তারপর আসি যারা আরো বড় চায়, এই যে দেখেন এটা বড় ফ্যামিলির জন্য। হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে বাজাজের, এটা হচ্ছে টাইফুন, এটা 750 ওয়াট, এটা আরো বড় ফ্যামিলির জন্য। এটা টাইফুনের, এটা আরো বড় ফ্যামিলির, এটা জগ বড় হবে, মিডিয়ামটা বড় হবে, ছোটটাও বড় হবে, বিগ ফ্যামিলি। অনেক সুন্দর অনেক সুন্দর, এটা এটা আরো বড় ফ্যামিলির জন্য। তারপরে দেখেন এর চাইতে বড় যারা নিবে, এটা দেখেন বড়র মধ্যে এটা হচ্ছে বাজাজ 2 স্টার। এটা কয়টা দেখেন, 1 2 3 4, এখানে দেখেন একটা বড় 1.8 লিটারের জগ আছে, তারপরে 1.5 লিটারের স্টিলের জগ, তারপরে হচ্ছে আপনার 1.2 লিটারের মিডিয়াম মশলার জগ, তারপরে রয়েছে শুকনো রয়েছে 1/2 লিটার। এখানে এটা হচ্ছে 4 in 1, এটা 750 টাইটান মোটর। এগুলো হচ্ছে আরো একটু বেশি ফ্যামিলির, যারা রেগুলার জুস করে খায় তাদের জন্য হচ্ছে এটা। ঠিক আছে, এই একটা দেখাচ্ছি, আরো আছে ভাই, শেষ হয় নাই। এটা হচ্ছে বাজাজের রুম হিটার, কারো যদি রুম হিটার লাগে এটা নিতে পারবেন, এই রুম হিটারটা নিতে পারবেন। এটা দিচ্ছি মাত্র 3400 টাকায়। হ্যাঁ, মিনি সাইজের মধ্যে 3400 টাকায় রুম হিটার রাখলাম এটা এখানে। হ্যাঁ, এই একটা দেখেন, দেখি ভাই অভাব নাই আমার এখানে প্রোডাক্ট, অনেক প্রোডাক্ট ভাই, অনেক প্রোডাক্ট। ঠিক আছে, দেখাচ্ছি একটা একটা করে। এই যে দেখেন, এটা দেখেন, আকর্ষণীয় তো। এটা এটা ডিজাইন ভাই? এটা হচ্ছে বাজাজের, এটা হচ্ছে নিনজা সিরিজ। এটা ওদের নতুন একটা সিরিজ আসছে, নিনজা সিরিজ। এই যে দেখেন এখানে ভলিউম সিস্টেম আছে, 1 2 3, তিনটা জগ থাকবে, একটা বড় জগ, একটা মিডিয়াম জগ, একটা ছোট জগ। এটাও কিন্তু 500 ওয়াটের। 500 ওয়াটের দেখেন, মোটর ওয়ারেন্টি 5 বছর, 500 ওয়াটের। প্রোডাক্ট ওয়ারেন্টি 2 বছর। এটা অনেক হেভি একটা প্রোডাক্ট। ডাইরেক্ট ভিডিও কল দিবেন, এই যে দেখেন সিল প্যাক করা আছে, আমরা কেটে খুলে দেখায় দিব। দেখছেন এই যে সিল করা আছে। এরপরে আসি আরো বড় সাইজের যাদের দরকার, এই যে একটা দেখেন, আরো বড় সাইজের আছে ভাই। এটা দেখেন, এটার মোটর দেখছেন কত বড়, যারা কমার্শিয়াল নিতে চায়, যে একটা ছোটখাটো ফাস্ট ফুডের দোকান, ছোটখাটো হোটেল, এটা তাদের জন্য। দেখেন এটা 5 বছর ওয়ারেন্টি আছে হচ্ছে এখানে দেখেন। এই তারপরে 2 বছর, 5 বছর হচ্ছে মোটর, 2 বছর হচ্ছে এই যে সেফটি সুইচের জন্য। ঠিক আছে, এইটাও কিন্তু টাইটান মোটর। এটা দেখেন সব লেখা আছে, এটা 750 ওয়াট। এই একটা প্রোডাক্ট আছে, যার যেটা লাগবে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ডাইরেক্ট যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশ ভাই ডেলিভারি সিস্টেম আছে? সারা বাংলাদেশ। এই যে এটা দেখেন, একটু প্রিমিয়াম কোয়ালিটির, বাজাজের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এটা। এটা দেখছেন, এটা হচ্ছে বাজাজের, এটা হচ্ছে বুলেট। হ্যাঁ, এটা হচ্ছে 800 ওয়াট। এই যে দেখেন 800 ওয়াট লেখা আছে এখানে। এটার স্টাইলটা দেখেন, এখানে কয় পিস দেখছেন, একটা দুইটা তিনটা, সবগুলাতে হ্যান্ডেল আছে এবং এটা সেফটি লক সহকারে। ঠিক আছে, এটা সেফটি লক সহকারে। এটা হচ্ছে বাজাজের সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির একটা মিক্সার গ্রাইন্ডার। আজকে আমাদের এখানে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি সবগুলা প্রোডাক্টে কিন্তু আমরা 1000 থেকে 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ডাইরেক্ট ভিডিও কল করে আপনার যেটা ভালো লাগে দেখে নিতে পারবেন। 1000 থেকে 1500 টাকা ডিসকাউন্ট থাকবে। 68 জেলা যে কোনো প্রান্তে সব জায়গা থেকে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিস। আরো বলে দেই, এই যে দেখেন এটা বাজাজের 15 লিটার গিজার, বাজাজের 15 লিটার গিজার, এটা দিয়ে দিচ্ছি মাত্র 12,500 টাকায়। মাত্র 12,000 টাকায়। এই যে দেখেন 12,500, 12,500। একটু বেটার চাই। তারপরে এই যে দেখেন এটাও 15 লিটার, এটাও নিতে পারবেন 12,500 টাকায়। তারপরে এটা আছে, এটা হচ্ছে বাজাজের 25 লিটার। দেখেন এখানে ভলিউম আছে বাড়ানো কমানো, হিটিং এর লাইট দেওয়া আছে, পাওয়ারের লাইট দেওয়া আছে। এটা আছে, এটা আপনার 25 লিটার, এটা দিয়ে দিচ্ছি 17,500 টাকায়। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা আমাদের ভিডিও দেখছেন আমাদের শোরুমে এসেও নিতে পারেন, অথবা আপনারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করে বা ভিডিও কলে প্রোডাক্ট পছন্দ করে আপনারা অর্ডার দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আমাদের কাছে বাজাজ ব্র্যান্ডের সবকিছু আছে, মিক্সার গ্রাইন্ডার আছে, ফুড প্রসেসর আছে, বাজাজের রুম হিটার আছে, এইরকম সব ধরনের আইটেম আমাদের কাছে আছে। এছাড়াও পাশাপাশি যদি কারো রুম এসি লাগে, আমরা কিন্তু আপনার হায়ারের এসি পেয়ে যাবেন আমাদের কাছে।
হায়ারের এসি আছে আমাদের কাছে, পাশাপাশি আমাদের কাছে মিডিয়ার এসি আছে, মিডিয়ার এসি, তারপরে রয়েছে আমাদের কাছে গ্রি কোম্পানির এসি। ঠিক আছে, এরপরেও কিন্তু আমাদের কাছে রয়েছে পানির ফিল্টার। ঢাকাতে যাদের পানির সমস্যা, ওয়াসার পানিতে অনেক ধরনের দুর্গন্ধ থাকে, ময়লা থাকে, অথবা ঢাকার বাইরে যারা আছেন অনেকেই কিন্তু আর্সেনিক অথবা পানিতে অতিরিক্ত আয়রনের কারণে পানি খেতে পারেন না, তারা চাইলে আমাদের কাছ থেকে পানির ফিল্টার নিতে পারবেন। পানির ফিল্টার কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে পানির ফিল্টার দেখতে চাইলে পানির ফিল্টার দেখে আপনারা নিতে পারবেন। তো আজকের লাইভে আমরা জাস্ট ইনফরমেশন দিলাম, প্রাইসটা আমরা সরাসরি ডিসকাউন্ট দিয়ে দিব, আপনারা আমাদেরকে ফোন করে প্রাইস সম্পর্কে জেনে নিতে পারবেন। তো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।